যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মেয়র পদে টানা তৃতীয়বারের মতো জয় পেয়েছেন সাদিক খান তিনি প্রথম নেতা যিনি টানা তিনবার এই পদে জয়ী হলেন এই জয়ের মাধ্যমে লেবার পার্টির প্রার্থী সাদিক খান হারিয়েছেন কনজারভেটিভ পার্টির প্রার্থী সুসান হলকে লন্ডনের মেয়র পদে নির্বাচনে গেল বৃহস্পতিবার শেষ হয় ভোট গ্রহণ গণনা শুরু হয় শুক্রবার এক দুই তিন ঢাকায় জমি জিতে নি ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার স্থানীয় সময় শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ ফলাফল প্রকাশ করা হয় প্রকাশিত ফলাফল অনুযায়ী পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান প্রতিদ্বন্দ্বী সোসান হলকে হারিয়েছেন দুই লাখ ছিয়াত্তর হাজারের বেশি ভোটের ব্যবধানে